নমস্কার বন্ধুরা, আজ আবার সবার সামনে আমি একটি কবিতা নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন আমি একজন গ্রামের ছেলে, আর গ্রামকে আমি কতটা ভালোবাসি সেটা আমি আমার লেখাতে, আমার কবিতাতে প্রতিবারই সবার সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। আজ আবার একটি কবিতা নিয়ে হাজির হয়েছি, সেই গ্রামের সৌন্দর্য, গ্রামের প্রাকৃতিক পরিবেশ, গ্রামের মানুষের ভালোবাসা সবকিছু সবার সামনে তুলে ধরতে চেষ্টা করব আমার কবিতার মাধ্যমে। আর আরো নতুন নতুন কবিতা পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, এবং আমার সঙ্গে থাকতে আমার ফেসবুক পেজটা একটা লাইক করে দেবেন। ধন্যবাদ। তো শুরু করছি আজকের কবিতা, গ্রাম্য জীবন। সুপ্ত গায়ের কুড়ে গড়ি জন্মেছি যে আমি, ভাঙ্গা ছোট ঘরটা আমার সবার চেয়ে দামি। বৃষ্টি হলে গড়ায় পানি চালের ফুটো দিয়ে, ভালো লাগে থাকতে তবু হিতায় সবাই নিয়ে। অভাব নামের শোক পাখিটা সদাই থাকে আশেপাশে, শত দুঃখেও থাকি মোরা একই সাথে মিলেমিশে। গ্রামটি আমার সবুজ শ্যামল সবার চেয়ে দামি, এমন গ্রামে জন্ম নিয়ে ধন্য হলাম আমি। পথ ঘাট নদী নালা পশু পাখি বন, নির্মল পরিবেশ তাই কেড়ে নেয় মন। বুর হলে রাকালেরা গরু নিয়ে মাঠে যায়, কৃষকের তিতিরব শুনে মন ভরে যায়। নদী জলে জেলেরা যে মাছ ধরে সারাদিন, কুমুর বানায় হাড়ি পুড়ে পুড়ে প্রতিদিন। ছুতুরেরা গাছ ছিঁড়ে বানায় যে আশবাস, কামারের দিন যায় লুহা পিটে বারো মাস। তাঁতিরা যে নানান সুতোই কাপড় বানায়, সব জাতি মিলেমিশে তাকি এই গায়। বিকালেতে মহিলারা সাজগুজ করে, পুকুরেতে ছিপ দিয়ে ছোট মাছ ধরে। শঙ্ক উলুধ্বনি করে সন্ধ্যা প্রদীপ জেলে, কিচ্ছার আসর জমে উঠে সূর্য ডুবে এলে। সবকিছুই যে পেলাম আমি এই না গ্রাম থেকে, আর জীবন আমার ধন্য হলো গ্রামের সুবা দেখে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার কবিতা শোনার জন্য। আর কবিতাটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, আর আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।